सुप्रिय दर्शक जनप्रतिनिधि जवाब दिए अनुष्ठान आज के उपस्थित होई दुनंग बाकेले यूनियन परिषद आज के कथा बोलबो यूनियनेर सुयोग्य चेयरमैन और यूनियन आवामी लीगर सभापति महबूबुर रहमान ইউসুফ পাটোয়ারী तो उनार साथे आमरा कथा बोलबो उनार यूनियनेर विगत पाँच बछरे की उन्नयन होयेछे और की उन्नयन प्रयोजन जनगणेर प्रत्याशा की और उनार स्वप्न की से विषय संगे थाकुन धारावाहिक भावे नियमित पपुलार बिडि न्यूजे जनप्रतिनिधि जवाब दिए द्वितीयबारेर मतो जखन हजार बछरेर श्रेष्ठ बांगाली महान जातिर महान स्थपति जातिर जनक बंगबंधुर सुयोग्य कन्या डिजिटल बांग्लादेशेर उपकार मानवतार मा विश्वे उन्नयनेर रोल मडेलेर जिनी स्वीकृतिप्राप्त माननीय प्रधानमंत्री जननेत्री शेख हासिना क्षमता आसार पर 2016 साल 23 एप्रिल माननीय प्रधानमंत्री जननेत्री शेख हासिना तथा हमारे हाजीगंज शाहरास्ती शाहरास्ती हाजीगंजर मेघनारपुर कृति सन्तान एक नंग सेक्टर कमांडर सबक सफल स्वराष्ट्रमंत्री हाजीगंज शाहरास्ती हाजीगंजर एकमात्र उन्नयन रूपकार हाजुन शाहरास्तर माननीय एमपी महोदय मेजर रफिक इसलम बीरुत्तम साहेबर नौकार टिकट देवार फरे जखी चेयरमैन निर्वाचित तो होलम 2016 साल 23 एप्रिल निर्वाचित तो हार पर अद्यवधि पर्त यूनियने उल्लेख्य उन्नयन बोलते यूनियने नयटी ब्रिज होने नयटी शाखु छो ए शाखुटी नाई कारण आमादे माननीय प्रधानमंत्री बोलेछिलेन जे बांग्लादेशे कोनो शाखा आमी राखबो ना सेई दृष्टिकोण थेके आमादेर यूनियने जे कयटी शाखा छिलो ओइखाने प्रत्येकटा शाखाते एखाने ब्रिज होयेछे आर उन्नयन बोलते आसले कत बोलबो आमादेर ए यूनियने प्राय बाड़ीर रास्तागुली आमरा फाका करे दियेछि इतिमध्ये दुइटा रास्तार काज चलतेछे पाका काज एकटा होयेछे फुलछुआ टू रामपुर आरेकटा होयेछे श्रीफुट टू टैकर बजार एवं बाकी जे चार पाँचटा रास्ता आछे ओई रास्तागुली इतिमध्ये एकनेके आमादेर 39टा रास्ता हाजीगंजे माननीय एमपी महोदय अनुमोदन कराइछेन एर मध्ये आमरा लिस्टटा फाइले बोलते पारबो जे बाकी रास्तागुली आमादेर कयटा रास्ता बाकी आछे आर शिक्षा प्रतिष्ठान बोलते शिक्षा प्रतिष्ठान दौरान आमादेर यूनियने जे कर्तुरी प्राइमरी स्कूल आछे प्रत्येकटा प्राइमरी स्कूले आमादेर भवन होइछे एवं नतून करे आमादेर लोकफरा एवं फुलछुआते आबार दुइटा भवन सैंक्शन होइछे एवं काज चलमान आछे। धर्मीय प्रतिष्ठान बोलते आमादेर यूनियने आमार मन हय कोनो मस्जिद बाद नेई जे ए सरकारेर उन्नयने छोआ लागे ना। अपनारा जानें बैश्विक करोना महामारी गत बछर माननीय प्रधानमंत्री प्रत्येकटा मस्जिदे इमामदेर जन्य 5000 टाका प्रणोदना दिएछेन सारा बांग्लादेशे नाई आमरा आमादेर यूनियने ए प्रणोदना आमादेर इमाम साहेबरा पेयेछेन। आर उल्लेखযোগ্য কি কি উন্নয়নের প্রয়োজন বলে মনে করছেন? ইতিমধ্যে আমার ইউনিয়নে অনেক কাজ হয়েছে যেটা আমি পূর্বে বলেছি এখন শুধু আমার ইউনিয়নে किसु रास्ता से जे रास्तागुली हाजुन शाहरास्ती शाहरास्ती हाजुनजर उन्नयन रूपकार मुक्तिजोधर एक सेक्टर कमांडर आमादेर एकमात्र रास्तार ठिकाना साबेक तत्व सरकार सदस्य एवं साबेक सफल स्वराष्ट्रमंत्री हाजुन शाहरास्तीर माननीय एमपी महोदय मेजर রফিকুল ইসলাম বীরুত্তম इतिमध्ये आमादेर বাকিলে ইউনিয়নের জন্য পাঁচটি রাস্তা একনেক অনুমোদন করা হয়েছে এবং এই পাঁচটি রাস্তার মধ্যে দুটি রাস্তা অলরেডি টেন্ডারে চলে গেছে। এই পাঁচটি রাস্তা হইলে দুটি রাস্তার কাজ চলমান আছে একটি ফুলছুয়া টু বোরখাল আরেকটি উত্তর শ্রীপুর টু টেকের বাজার আর এই পাঁচটি যে দুটি রাস্তা হয়েছে আরও তিনটি রাস্তা বাকি আছে ইনশাআল্লাহ আমার ইউনিয়নে তেমন কোনো রাস্তা বাকি থাকবে না। শুধুমাত্র দুটি রাস্তার বাকি থাকবে সেটা হলো দক্ষিণ শ্রীপুর আমির বাজার থেকে দরগাবাড়ি পর্যন্ত এবং কুমিল্লা চাঁদপুর হাইওয়ে রোড থেকে আন্দারমাঙ্গা হইয়া
দরগাবাড়ি পর্যন্ত যে রাস্তাগুলি রাস্তাটা আছে এই দুটি রাস্তা হলে ইনশাল্লাহ আমরা 2018 সালে নির্বাচনের পূর্বে জনগণের সাথে যে ওয়াদা করেছিলাম যে কমিটমেন্ট করেছিলাম আমার বিশ্বাস আগামী পার্লামেন্ট নির্বাচনের আগে আমরা আমাদের ওয়াদা পূরণ করতে পারব এবং আমাদের মাননীয় এমপি মহোদয় মেজর রফিকুল ইসলাম বীরুত্তম মহোদয়ের জন্য ইনশাল্লাহ আমরা আগামীতে আশা রাখি উনি আবার অনুপ্রাণিত আমাদের মাঝে আসবেন আমরা আমাদের সেই ওয়াদাকৃত রাস্তাগুলি এরপরে আমরা করতে পারব এই আশা এবং প্রত্যাশা আমার অবশ্যই আছে। আমার এই ইউনিয়নে বয়স্ক ভাতা বিধবা ভাতা মাতৃত্ব ভাতা প্রতিবন্ধী ভাতা স্বামী পরিত্যক্ত ভাতা আপনারা জানলে খুশি হবেন বাংলাদেশের 100টি উপজেলা শতভাগ ভাতা মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন তার মধ্যে আমাদের মাননীয় এমপি মহোদয়ের প্রচেষ্টায় আন্তরিকতার কারণে আমরা হাজীগঞ্জ উপজেলা তথা আমরা শাহরাস্তি উপজেলা এই দুই উপজেলা আমরা শতভাগ ভাতা পেয়েছি বিধবা এবং বয়স্ক স্বামী পরিত্যক্ত আমার এই ইউনিয়নে আমি আসার পর 2016 সালের 23 এপ্রিলে নির্বাচন হয়েছে 2016 সালের 15 জুলাই আমি দায়িত্ব নেওয়ার পর এই ইউনিয়নে প্রায় 2500 ভাতা আমি দিয়েছি এই ভাতাগুলি ইতিমধ্যে আপনারা শুনেছেন যে 875 ভাতা 795 জন বয়স্ক এবং বিধবা ভাতা আমরা পেয়েছি ওই যে পূর্বে বলেছিলাম আমাদের মাননীয় এমপি মহোদয়ের কারণে এই শতভাগ ভাতা আমরা পেয়েছি আর পাশাপাশি প্রতিবন্ধী ভাতা আমার মনে আমার ইউনিয়নের তেমন কোনো বাদ নেই প্রতিবন্ধী ভাতা স্বামী পরিত্যক্ত ভাতা তেমন বাদ নেই তারপরে একটা জিনিস আপনারা শুনলে আশ্চর্য হবেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আজকে মাতৃত্ব ভাতাও শুরু করেছেন এই মাতৃত্ব ভাতাটা মানুষ জীবনে কল্পনা করতে পারে নাই যে প্রেগনেন্ট অবস্থায় এই ভাতাটা পাইতেছে প্রতি মাসে 800 টাকা করে 3 বছর এই ভাতাটা মাননীয় প্রধানমন্ত্রী জনগণকে দিতেছে শুধু তাই নয় বিজলি চাল আমরা 158 জনকে বিজলি চাল দিতেছি একটা লোক 2 বছরে বিনা পয়সায় 18 মণ চাউল পাইতেছে 10 টাকা কেজি চাউল আমার ইউনিয়নে প্রায় 800 সুনাম 10 টাকা কেজি চাউল আমরা বছরে 7 মাস জনগণের কাছে দিতেছি মানে কোনো কিছু কী বলবো এমন কোন সেক্টর নাই যে সেক্টর থেকে মাননীয় প্রধানমন্ত্রী গ্রামের জন্য কাজ করে নাই প্রত্যেকটা সেক্টরে আপনি বলেন এই যে ভাতাগুলি বললাম রাস্তা বলেন ঘাট বলেন ব্রিজ বলেন কালভার্ট বলেন স্কুল বলেন মাদ্রাসা বলেন মন্দির বলেন এই ইউনিয়নের বহু মন্দির পর্যন্ত আমরা করে দিছি আপনার দৃষ্টিতে এই 1960 সাল থেকে এ পর্যন্ত কে সেরা চেয়ারম্যান এবং কেন আসলে এটা বলাটা মুশকিল কারণ যারা এখানে দায়িত্ব পালন করছেন আমি সবারই শ্রদ্ধা সহিত স্মরণ করি যারা এই চেয়ারম্যানের দায়িত্ব পালন করেন আমাদের মাঝে দুইজন সাবেক চেয়ারম্যান আছেন একজন এম এন আফার শাহ আর একজন সাবেক চেয়ারম্যান মিজানুর রহমান আর ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছেন আমাদের শ্রদ্ধেয় মিয়া মোহাম্মদ ইকবাল ভাই ছাড়া আর কোনো চেয়ারম্যানই এই দুনিয়াতে নাই আমি ওনাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করি সেরা বলতে আমি আসলে সবাই সেরা যারা এখানে চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছে সবাই সেরা আমার দৃষ্টিতে দলীয় মনোনয়ন পেতে কতটা আশাবাদী এবং কেন ইনশাআল্লাহ 100% আশাবাদী আমি কেন 2016 সালের 23 এপ্রিল নির্বাচিত হওয়ার পর এই ইউনিয়নে আমি পূর্ব বলেছি নৌকার টিকিট দেওয়ার পরে নৌকার প্রার্থী হয়ে নির্বাচন করার কারণেই এই ইউনিয়নে এত উন্নয়ন হয়েছে এই ইউনিয়নে উন্নয়ন হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনায় আপনারা জানেন ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন যে গ্রাম হবে শহর সেই দৃষ্টিকোণ থেকে প্রচুর কাজ এই বিগত 2016 সাল থেকে পর্যন্ত আমাদের ইউনিয়নে হয়েছে শুধু একমাত্র আওয়ামী লীগ ক্ষমতা থাকার কারণে ইউনিয়নের রাজনীতিতে কোন দল আছে কিনা তাকে নিরসন করতে আপনার পরামর্শ কি হবে আসলে কোন দল বলতে ততটা নাই তারপরও যেহেতু আপনারা জানেন আওয়ামী লীগ একটি প্রাচীনতম দল 1949 সালের 23 জুন দীর্ঘ 72 বছর এই আওয়ামী লীগের জন্ম এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম দল হয়েছে আওয়ামী লীগ এই আওয়ামী লীগে খুঁটিনাটি দোষ ত্রুটি থাকবে এটা স্বাভাবিক আর যেহেতু বিশাল দল এখানে প্রতিযোগিতা আছে প্রতিদ্বন্দ্বিতা আছে তবে প্রতিহিংসা আমার মাঝে নেই ইনশাল্লাহ আমার বিশ্বাস মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আবার আমাদের হাজীগঞ্জ শাহরাস্তি হাজীগঞ্জ গণমানুষের নেতা
হাজীগঞ্জ শাহরাস্তির একমাত্র উন্নয়নের রূপকার আমাদের রাজনৈতিক আস্থার ঠিকানা। মাননীয় এমপি মহোদয়, আমার বিশ্বাস আবারও আমাকে রেণুকার টিকিট এনে দিবেন। কোন দল খুঁটিনাটি আমি পুরো বলছি, খুঁটিনাটি কিছু আছে, ওটা আসলে কোনো সমস্যা না। আর যেহেতু বড় দল, এই কোন দল কম বেশ কিছুটা থাকবে। আমি 1994-84 সালে যখন বাকিল স্কুলে ক্লাস 84-ই, আমাদের তৎকালীন সাবেক সংসদ সদস্য আমার পাশের গ্রামের মরহুম এডওয়ার্ড আবু জাহর মঈনউদ্দিন হাত ধরে আমি কিন্তু রাজনীতি প্রবেশ করি। 1984 সালে আমি প্রথম বাকিলা স্কুলের ছাত্রলীগের সাধারণ সম্পাদক হিসেবে রাজনীতি শুরু করি। দীর্ঘ প্রায় 35-36 বছর বাংলাদেশ আওয়ামী লীগের সাথে আমরা জড়িত। তথা আপনারা শুনলে আশ্চর্য হবেন, 1971 সালে যুদ্ধের সময় হাজীগঞ্জের একটি মাত্র বাড়ি পাক হানাদার বাহিনীরা যখন পোড়া দিয়েছিল, ওই বাড়িটি কিন্তু আমাদের, আমাদের কিচ্ছুই ছিল না তখন। প্রত্যেকটা ঘর পোড়া দিয়ে রয়েছে। পরবর্তীতে আমার মা, আমি তখন ছোট ছিলাম, বা আমাদের ফ্যামিলি যারা ছিল তখন, আজকে যে চা নিয়ে ব্যবহার করে তখন এগুলি ছিল না। মা দাদিদের কাপড় টাঙ্গে দীর্ঘ 6 মাস ওই উঠানের ভিতরে আমাদের বসবাস করতে হচ্ছে। ছাত্র জীবনে আমি বাকিলা স্কুলে ছাত্রলীগের সেক্রেটারি দিয়ে যখন রাজনীতি শুরু করি, পরবর্তীতে আমি হাজীগঞ্জ ডিগ্রি কলেজে ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক নির্বাচিত হই। হাজীগঞ্জ উপজেলা ছাত্রলীগের দুইবার দায়িত্বে ছিলাম, একবার ছিলাম সহ সম্পাদক, আরেকবার সহসভাপতি। আজ বাকিলা ইউনিয়নের ছাত্রলীগের সেক্রেটারি ছিলাম, ছাত্রলীগের সভাপতি ছিলাম, পরবর্তীতে যুবলীগের যুগ্ম আহ্বায়কের দায়িত্ব পালন করি। 2004 সালে সরাসরি ভোটের মাধ্যমে আমি আওয়ামী লীগের সেক্রেটারি নির্বাচিত হই। পরবর্তীতে 2013 সালে আওয়ামী লীগ সভাপতি আমি বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হই। 2019 সালে আবার, সরি, 2020 সালে দোসরা ডিসেম্বর আমি আবার আওয়ামী লীগের সভাপতি, ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সরাসরি ভোটের মাধ্যমে নির্বাচিত হই। আমার পরিবারের আমি পূর্বে বলেছি যে আসলে আমরা এই আওয়ামী লীগ দল করতে যে আসলে আমাদের ফ্যামিলি অনেক সাফারার। 71 সালের ঘটনাটা আমি বলছি, তারপর আমাদের ফ্যামিলিতে যারা আছে, আমাদের ফ্যামিলির মধ্যে মানে অন্য দল বলতে কেউ কিছু নেই। আমরা ভাই বোন তথা আমার চাচা যারা আছেন, আমরা সবাই দলের সাথে সম্পৃক্ত। আমার এক চাচা ইউনিয়ন আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি, এর পূর্বে আপনারা জানেন আবু বকর ফাটরি এই ইউনিয়নের দায়িত্ব ছিলেন, উনি আওয়ামী লীগের সেক্রেটারি ছিলেন। এর পূর্বে আব্দুর রব ফাটরি, উনি আমার দাদা, উনি এই ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালন করছেন, উপজেলা আওয়ামী লীগের সহসভাপতির দায়িত্ব পালন করছেন। ভোটারদের কাছে আমার প্রত্যাশা হলো, আমি দীর্ঘ 5 বছর আপনারা ইউনিয়নের জনগণ আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন। আমি জানি না আমি কতটুকু আপনাদের জন্য করতে পেরেছি, তবে বুকে হাত দিয়ে টুক বলবো যে এই ইউনিয়নে একটি লোকও বলতে পারবেন না যে কোথাও দরবার করে, কোথাও কোনো কিছু করে, একটি টাকা আমি খেয়েছি। আমি যতটুকু পেরেছি সৎ এবং নিষ্ঠার সাথে অনেক গাত প্রতিকার ষড়যন্ত্র মোকাবেলা করে আমি দীর্ঘ 5টি বছর কাটিয়েছি। তারপরও নিজের ইজ্জত এবং নিজের নীতি আদর্শ আমি বিসর্জন দিইনি। আপনারা এই ইউনিয়নের মানুষ অনেক কিছু জানেন, তারপরও ইনশাল্লাহ আপনাদের জন্য, আপনাদের সুখ দুঃখে, আপনাদের অতীত আপনাদের সাথে ছিলাম, এখনও আছি, ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবো। এই আশা অবশ্যই আমি আপনারা যারা এই ইউনিয়নের আমার ভোটারগণ আছেন, আপনাদের কাছে আমার এই প্রত্যাশা থাকবো, ইনশাল্লাহ আগামীতেও আমি আপনাদের সমর্থন ও দোয়া কামনা করছি। কেন আবার জনপ্রতিনিধি হচ্ছেন? আসলে একটা চেয়ারম্যান দ্বারা 5 বছরে কিন্তু একটা ইউনিয়ন গঠন করা সম্ভব না। যদি যে ইউনিয়নে যে পরিমাণ কাজ হয়েছে, যদি জনগণ আরেকটাবার সুযোগ দেয়, ইনশাল্লাহ আমার বিশ্বাস এই ইউনিয়নে তেমন কাজ থাকবে বলে আমি আশা করি না। উন্নয়ন শেষ করতে পারবো। ধন্যবাদ। করোনাকালীন যখন করোনাটা দেখা দিয়েছিল,
2019 সালের মার্চে দেখা দেওয়ার পরে তখন করোনার একটা আতঙ্ক ছিল। আমি ব্যক্তিগতভাবে আমার এই ইউনিয়নে আমরা বাড়ি বাড়ি আমি লিফলেট বিতরণ করেছি, মসজিদে বিজ্ঞপ্তি দিয়েছি, 4-5 বার মাইকিং করেছি, শেষ পর্যন্ত আমি নিজে হ্যান্ডব্যাগ লিয়ে বাজারে বাজারে নামছি মানুষকে সচেতন করার জন্য, এবং কয়েকবার আমি মাস্ক বিতরণ করেছি, স্যানিটাইজার বিতরণ করেছি। এই করোনাকালীন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা উনি একটা ঘোষণা দিয়েছিলেন যে এমন কিছু লোক আছে যারা মধ্যবিত্ত পরিবারের সন্তান, যারা তারা কিন্তু 10 কেজি চাউলের জন্য পরিষদে আসতে পারবে না। আমি ওই সমস্ত লোকদের বিদেশ থেকে ফোন দিত, আমি ফোন পাওয়ার সাথে সাথেই আমি ওদেরকে বাড়িতে রাতের অন্ধকারে আমি তাদেরকে বাড়িতে পৌঁছে দিতাম। আমি যাদেরকে দিয়েছি তারা জানে আর আমি জানি না, শুধু আল্লাহ জানে, আর যাদেরকে দিয়ে পৌঁছাইছি তারা জানে, এছাড়া দ্বিতীয় কেউ জানে নাই। বহু লোকরে দিয়েছি, প্রায় আমি গত বছর 300 ওফেন দিয়েছি আপনারা জানেন, আর বাড়ি বাড়ি আমি রাতের অন্ধকারে প্রায় 300-400 লোকের আমি করোনাকালীন জনগণের মাঝে খাবার বিতরণ করেছি। করোনার দ্বিতীয় ডে যখন আসছে আপনারা হয়তো জানেন, ইতিমধ্যে হয়তো ফেসবুকেও দেখেছেন, আমি জনগণদের যে আসছে আমি 10 কেজি চাল, 1 কেজি ডাল, 1 কেজি পেঁয়াজ, 1 লিটার তেল করে আমি দিয়েছি, আমার দেওয়া কোনো বন্ধ নেই। ইনশাল্লাহ মাননীয় করোনা প্রতিরোধে আসলে আমি ওই যে পরিকল্পনা বলতে আমি পূর্বে বলেছি যে আমরা ইউনিয়নের মানুষের সচেতন করার জন্য যতটুক লিফলেট বিতরণ যতটুক করার যা যা করার আমরা করেছি। তারপরে ভাই একটা জিনিস বুঝতে হবে যে রিক্সা ড্রাইভাররা দিনের না দিন খায়, সারাদিন তার বাচ্চারা বসে থাকে যে বাবা রাত্রে চাউল নিয়ে আসবে পাকটাক করে খাবে, সব দিক দিয়ে আমাদের দেখতে হবে। আর জননেত্রী শেখ হাসিনা এবছর ঈদে আমাদেরকে জিআর টাকা দিয়েছেন, আমরা দুইবারে একবার 2 লক্ষ টাকা পেয়েছি, আরেকবার আমরা 2.5 লক্ষ টাকা পেয়েছি, 2,75,000 পেয়েছি। আমরা চেষ্টা করেছি যে অসহায় মানুষ যারা তাদের মাঝে টাকাটা বিতরণ করার জন্য এটা আসলে প্রত্যেকটা জনপ্রতিনিধি জবাবদিহিতা করা প্রয়োজন, এটা 100% করা উচিত। আমি তো বললাম আপনারা সবই জানেন বহু কিছু গেছে, তারপরে ইনশাল্লাহ আমি হতাশ হইনি, কারণ আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর একমাত্র সন্তান জনাব সজীব ওয়াজেদ জয় সাহেব উনি বলেছিলেন সৎ থাকলে একটা সুবিধা আছে, কথা বলার সাহস থাকে। আমি সেই পর্যায়ে আছি। পপুলার বিডি নিউজের পক্ষ থেকে আপনাকে অশেষ ধন্যবাদ আমাদের এই জনপ্রতিনিধি জবাবদিহি অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। পপুলার বিডি নিউজকে আমার পক্ষ থেকে ব্যক্তিগতভাবে ধন্যবাদ। আমি শুধু একটি কথা বলবো যে আপনারা পপুলার বিডি নিউজ থেকে যে জনপ্রতিনিধির জবাবদিহি অনুষ্ঠান যে অনুষ্ঠানটি আয়োজন করছেন আসলে একটি সুন্দর আয়োজন। এই অনুষ্ঠানে আমার বিশ্বাস আমাদের যে 12টি চেয়ারম্যান আছে অন্তত তারা সবাই মন খুলে কথা বলতে পারবে, পাশাপাশি জনগণের একটা মাধ্যম, এই মাধ্যম মধ্যে আমরা জনগণের কাছে আমাদের মনের আশাটা ফুটিয়ে তুলতে পারবো। পাশাপাশি আমি পপুলার বিডি নিউজকে আমার দুই নম্বর বাকিল ইউনিয়নবাসীর পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই আজকের এই আমার জনপ্রতিনিধি জবাবদিহি অনুষ্ঠানটা আমার সাক্ষাৎকার নেওয়ার জন্য। আপনারা এতক্ষণ দুই নং বাকিলা ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান ওনার সাক্ষাৎকার শুনেছেন, তার অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করতে চান এবং